পেটের চামড়া অনুশীলন করব। আর তা হচ্ছে শিশুর পেটের চামড়া টেনে ধরে ছেড়ে দেওয়ার পর তা কি গতিতে স্বাভাবিক অবস্থায় ফিরে যায়। আমরা আপনাদেরকে 5টি বিভিন্ন শিশু দেখাবো যাদের পেটের চামড়া টেনে ধরে ছেড়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটি উদাহরণ দেখার পর আপনি লিখবেন চামড়া খুব ধীরে ধীরে পূর্বাবস্থায় ফিরে যায় কিনা, ফিরে যেতে 2 সেকেন্ডের চেয়ে বেশি সময় নেয় কিনা, অথবা এটা জলদি ফিরে যায়। আপনি 5টি রোগীর চামড়া টেনে ধরে ছেড়ে দেওয়া নিরূপণ করবেন। পরে আমরা তা পর্যালোচনা করব। এই হচ্ছে প্রথম উদাহরণ। এটা কি দেখো কি হয়, এটা স্লোলি যায়, স্লোলি দেখো ওখানে ভালো দেখা যাচ্ছে না, ল্যাপটপে দেখা যাচ্ছে স্লোলি, স্লোলি একটু স্লোলি যাচ্ছে। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনার উত্তর লিখুন। এটা দ্বিতীয় উদাহরণ। আপনার সিদ্ধান্ত কি? আপনার সিদ্ধান্ত লিখে ফেলুন। এবার তৃতীয় উদাহরণ। এটা কি? এটা হচ্ছে ভয়েরি স্লোলি, তাই না? কোসকায় গেছে। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনার উত্তর লিখুন। এটা হচ্ছে চতুর্থ উদাহরণ। আপনার সিদ্ধান্ত কি? লিখুন। এই হচ্ছে পঞ্চম এবং শেষ উদাহরণ। এটা কি? ভেরি স্লোলি। আপনার সিদ্ধান্ত কি? উত্তর লিখুন। আচ্ছা, তুই একটু দেখো কি বলো না। এবার আমরা একই ক্রমানুসারে আবার প্রত্যেকটি শিশুর চামড়া টেনে ধরে ছেড়ে দেওয়া দেখাবো। আমাদের সিদ্ধান্ত আপনাদের জানাবো। এই হচ্ছে প্রথম উদাহরণ। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আমরা দেখলাম চামড়া ধীরে ধীরে পূর্বাবস্থায় ফিরে গেল। চামড়া টেনে ধরে ছেড়ে দেওয়ার পর আপনি চামড়ার উঁচু ভাগটা দেখতে পারবেন। এটা ছিল ধীরে ধীরে, তাই তো? এবার দেখুন দ্বিতীয় উদাহরণ। আচ্ছা, এখন কেন সবাই করছে? আমাদের সিদ্ধান্ত জলদি চামড়া পূর্বাবস্থায় ফিরে গেল। কোনটা দেব স্যার? দেখো ওই যে কাফ এন্ড ডিফিকাল্ট ব্রিদিং, নিউমোনিয়া। হ্যাঁ, কাফ এন্ড ডিফিকাল্ট ব্রিদিং। হ্যাঁ, মিনিটে কতবার শ্বাস নিচ্ছে কিনা তা নির্ণয়। না, আর প্রথম থেকে কাশিতে প্রথম আক্রান্ত সংক্রমণে ভুগতে যদি মা সাধারণ বিপজ্জনক চিহ্ন যাচাই করার পর প্রথমে প্রধান সমস্যা সম্পর্কে জিজ্ঞেস করে রোগ নিরূপণ অব্যাহত রাখুন। জিজ্ঞেস করুন, শিশুর কি কাশি বা শ্বাসকষ্ট আছে? যদি মা হ্যাঁ বলেন, সেক্ষেত্রে শিশুটিকে আরো নিরূপণ করুন। কাশিতে আক্রান্ত একটি শিশুর নিউমোনিয়া থাকতে পারে, অথবা সে অন্য কোনো মারাত্মক তীব্র শ্বাস প্রশ্বাস সংক্রান্ত সংক্রমণে ভুগতে পারে। কাশি অথবা সর্দিতে আক্রান্ত অনেক শিশুর মধ্যে নিউমোনিয়ায় ভুগছে এমন কিছু শিশুকে আপনি অবশ্যই শনাক্ত করতে পারবেন। যদি শিশুর কাশি অথবা শ্বাসকষ্ট থাকে, তবে জিজ্ঞেস করুন কতদিন ধরে। এটা জানা গুরুত্বপূর্ণ যে দীর্ঘস্থায়ী কাশি হিসেবে শিশুটি কতদিন ধরে কাশছে। কাশি 30 দিনের বেশি হলে এটা যক্ষ্মা, হাঁপানি বা হুপিং কাশির লক্ষণ হতে পারে।
কাশিতে আক্রান্ত শিশুটি নিরূপণকালে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিশুটি দ্রুত শ্বাস নিচ্ছে কিনা তা নির্ণয় করা, কারণ নিউমোনিয়ার একটা চিহ্ন হচ্ছে দ্রুত শ্বাস নেওয়া। শিশুটি 1 মিনিটে কতবার শ্বাস নেয় তা গুনুন। শিশুর নিউমোনিয়া হলে তার ফুসফুস শক্ত হয়ে যায়, ফলে শ্বাস প্রশ্বাস নিতে খুব কষ্ট হয়। শিশুর শরীরে ফুসফুসের আড়ষ্টতা এবং অক্সিজেনের ঘাটতি পূরণ করার প্রচেষ্টায় তার শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে শিশুদের শ্বাস নেওয়ার হার কমে যেতে থাকে। এজন্য দ্রুত শ্বাস আছে কিনা এই সিদ্ধান্তের সময় শিশুর বয়স অবশ্যই বিবেচনায় আনতে হবে। শিশুটির দ্রুত শ্বাস আছে কিনা জানার জন্য 1 মিনিটে শিশুটি কতবার শ্বাস প্রশ্বাস নেয় তা গুনবেন এবং উল্লেখিত হারের সাথে তুলনা করবেন। যদি শিশুর বয়স 2 মাস থেকে 12 মাস পর্যন্ত হয়, সেক্ষেত্রে শিশুর দ্রুত শ্বাস হলো যদি আপনার গণনা প্রতি মিনিটে 50 বা তার ঊর্ধ্বে হয়। যদি শিশুর বয়স 12 মাস থেকে 5 বছর পর্যন্ত হয়, সেক্ষেত্রে শিশুর দ্রুত শ্বাস হলো যদি আপনার গণনা প্রতি মিনিটে 40 বা তার ঊর্ধ্বে হয়। ঠিক 12 মাস বয়সের একটি শিশুর যদি প্রতি মিনিটে 40 বা তার ঊর্ধ্বে শ্বাসগুলো থাকে, তাহলে আপনার ধরে নিতে হবে শিশুটির দ্রুত শ্বাস রয়েছে। এবার আমরা লক্ষ্য করব এই 7 মাসের শিশুটি 1 মিনিটে কতবার করে শ্বাস প্রশ্বাস নেয় তা স্বাস্থ্যকর্মী গুনছেন। শিশুর বুক অথবা পেটে যে কোনো স্থানে শ্বাস প্রশ্বাসের ওঠানামা লক্ষ্য করুন। যদি আপনি এই ওঠানামা সহজে দেখতে না পারেন, তাহলে মাকে বলুন শিশুর জামা উপরে তুলে দিতে। আপনি যখন শিশুর শ্বাস প্রশ্বাস লক্ষ্য করবেন, তখন শিশুকে অবশ্যই শান্ত থাকতে হবে। যদি শিশু কাঁদতে শুরু করে অথবা বিগড়ে যায়, সেক্ষেত্রে গোনার আগে মাকে বলুন শিশুকে শান্ত করতে। 1 মিনিটে শ্বাস প্রশ্বাসের সংখ্যা গোনার জন্য স্বাস্থ্যকর্মী এখন প্রস্তুত। আপনিও তার সাথে গোনার অভ্যাস করতে পারেন। আমরা আপনাকে বলবো কখন গণনা শুরু এবং শেষ করতে হবে। শিশুর বুকে এমন একটা স্থান বা জায়গা বেছে নিন যেখানে আপনি তার শ্বাস প্রশ্বাসের ওঠানামা দেখতে পাবেন। গণনা শুরু করতে প্রস্তুত হন। এখন গণনা শুরু করুন। স্পিড রেট তো দেখার কিছু নেই, টানো সিস্টেম রেটটা দেখো, গুনলে বেশি হলে বেশি, না হলে না। শিশুটির বুকের নিচের অংশ ভিতরে বেড়ে যাচ্ছে। এটা কি সিস্টেম রেট এই না? অবস্থা জি, এটা তখনই হয় যখন শ্বাস নিতে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি প্রচেষ্টার প্রয়োজন হয়। বুকের নিচের অংশ ভিতরে বেড়ে যাওয়া দেখার জন্য আপনাকে অবশ্যই শিশু কখন শ্বাস গ্রহণ করে তা লক্ষ্য করতে হবে। শিশু যখন শ্বাস